গুড মর্নিং সকলকে। আশা করছি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। শীতকালে ভালোই থাকি, গরমকালে দুঃখে কষ্টে থাকি। সত্যি কথা, শীতকালটা হলো সবচেয়ে ফেভারিট কাল আমার কাছে। আর এখন দেখো 9টা বাজে, বড় মেয়েকে দুধ দেবো। দুধ ঘুম থেকে উঠেছে সবে। শীতকালে তো একটু বেলায় ঘুম থেকে ওঠে, যেহেতু ঠান্ডা বড্ড আর আমাদের শুধু শুধু অনেকটাই রাত হয়, তো এই দুধটা গরম করে ওকে দেবো। আর দুধে যা শর্ট থাকে, এই দেখো শর্টটা আমি জমিয়ে এরকম 1 সপ্তাহ ধরে এরকম জমিয়েছি। জমিয়ে এতটা হয়েছে, তো আজকে ভাবছি একটু ঘি করে নেবো। ঘিটা একটু আমার দুটো বাচ্চা খায়, ওই জন্য এই ধরো গরম ভাতটা দিয়ে ওই জন্য ঘিটা করবো। তো দুধ জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার আর বরের একটু চা বসিয়ে দিয়েছি, অল্প করে চিনি দেবো। আজকে তোমাদের দেখাবো চা কফি মিশিয়ে আমরা কী করে খাই, বেশ টেস্টি হয়। আগে খেতাম না, মাঝে মাঝে ছোটোবেলায় মনে আছে খেতাম, কিন্তু কদিন আগে আমার নতুন বলে একটা ননদ আছে, তো 3 দিন আগে এসে করে খাইয়েছে, আমার বেশ ভালো লেগেছে চা কফি মিশিয়ে খেতে। শীতকালে খুব ভালো লাগে, আর কফিটাও অল্প খরচা হয়, তাহলে বেশি কফি খাওয়াও ভালো না। তো চাটা দিয়েছি, আর দেখো অল্প কফি দেবো জাস্ট গন্ধের জন্য, ব্যাস এটা একটু ফুটবে। তো হয়ে গেছে দেখো চা কফি, এটার নাম হলো চাফি, আমি দিলাম চাফি। এবার ছেঁকে নিই। এই যে আমাদের দুজনে চাফি রেডি। আর ওই ঘরটা আমার পুচকি ঘুমাচ্ছে, পরে বিছানা তুলবো। এখন এই মায়ের ঘরেও গরমে উঠেছে, বিছানা টিছানা গোছাবো। এখন এখানেই খেয়ে নিই চাটা। তো গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। তো কাশি হচ্ছে, মা ওষুধ তৈরি করছে তোমার জন্য। দেখো এই যে দেখো ওর জন্য একটা কাড়া তৈরি করছি, কিরকম কাশছে দেখছো। তেজপাতা, তুলসী পাতা, আদা, গোলমরিচ, গোটা গরম মশলা, আর ওর নতুন পিসি আনতে গেছে বাসক পাতাটা আনলে দিয়ে দেবো। দিয়ে এটা 15 মিনিট মতো ফুটিয়ে একদম অল্প করে নেব, দিয়ে মধু মিশিয়ে এটা খাওয়াবো সারাদিন। এই যে দেখো এই আমার নতুন দি বাসক পাতা এনেছে, এটা আগে গরম জলে একটু ধুয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি মিছরি আর একটু জল দিতে। তো আমাদের কাড়া পুরো রেডি। দেখো একটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, ঠান্ডা লাগলেও খেতে পারে আর না লাগলেও খেতে পারে। রোজ খেলে তো ঠান্ডা লাগার কোনো চান্সই নেই। ভালো করে ছেঁকে নেব। আর দেখো এটা আমি পরিষ্কার একটা শিশিতে ঢেলে রাখবো, আর যখন খাওয়াবো তখন একটু মানে যতটুকু খাওয়াবে ততটা একটু গ্যাসে একটু তাতিয়ে নেবে, গরম করে নেবে হালকা, তারপরে একটু মধু মিশিয়ে তারপর খাইয়ে দেবে। এই ফুলকপি কত করে? 25 টাকা দাম। 25 টাকা একদম গিয়ে শুনুন মতন। হ্যাঁ দাও, কি সবজি দাও? ফুলকপি দাও। ফুলকপিগুলো বড় আছে কিন্তু 25 টাকা করে। এই ধনে পাতা দাও, ধনে পাতা, কড়াইশুঁটি। এই শাক আনো না, মেথি শাক। এ শাক কড়াই শাক ভালো লাগে না, ঘাসের মতো লাগে। ব্রেকফাস্ট এসে গেছে, বাটার টোস্ট। তুই ওকে এমনি খাচ্ছিস না? কে না দুজনে আমি খাই দিচ্ছি বোনকে, তুমি তোমারটা খাও। তো আজ থেকে আমার মেয়ের প্রথম স্কুল হবে, ক্লাস 3 এর। দাঁড়াও আমি খাই দিচ্ছি। তো স্কুলে যাবে, এখন বাজে 11:15, ওদের 12টা 20 থেকে স্কুল, 11:30টার সময় অটো আসবে। তো শীতকাল তো, আর 2:20 আজকে ছুটি হয়ে যাবে, ওই জন্য ব্রেড বাটার খেয়েই যাচ্ছে, এসে ভাত খাবে। তো আজকে প্রথম দিন, ওই জন্য আজকে অত ক্লাস এরকম হবে না বলেছে। একটা রাফ কপি দিয়ে পাঠিয়ে দিতে আর একটা ওয়াটার বটল দিয়ে পাঠিয়ে দিতে, টিফিন দিতে বারণ করেছে। আর আজকে রুটিন দিয়ে দেবে, তারপরে রেগুলার যেরকম স্কুল হয় রুটিন অনুযায়ী বই খাতা নিয়ে যেতে হবে। না খেয়ে না, টকটক করে টান হয়ে গেছে। বনুকে দেখ না, এই সব ভালো, বনু নিজের খাবার খাবে না। এই দাঁড়া আমি খাই দিই। তো স্কুলে যাওয়ার জন্য দেখো মোজা, ফুল, গেঞ্জি আর জামা সব গুছিয়ে রেখে দিয়েছি। কার্ডটাও খালি নিয়ে চলে যাচ্ছে, কি জ্বালাতন করছে না, দাগ লেগে যাবে। মানে রেডি হয়ে নিবি। হ্যাঁ টাটা, এদিকে তাকিয়ে বল টাটা। হ্যাঁ ওটা জমা দিয়ে দেবে। দুর্গা তুমি স্কুল থেকে ঘুরে এসো, যাও। দিদি চলে গেলে তুমিও চলে যাও। টাটা টাটা টাটা। আর পাত্তা দেবে না আমাকে, এবারে সামনের দিকে তাকাবে। হয়ে গেল ঘোরা, হয়ে গেল। হ্যাঁ আচ্ছা চলে এসো, চলে এসো। আমার দিকে তাকাবে একটু, আমার দিকে তাকাবে না, আমার দিকে তাকাও। চলে এসো এসো। বাবা ঘোরা টোরা হয়ে গেছে, এবার ঘরে গিয়ে চুপ করে খেলাধুলা করো, আর দুষ্টুমি করলে হবে না। এই মাছগুলো কি করছে দেখো তো, মাছগুলোর সাথে খেলো। মাছগুলো কি করছে দেখো। দাঁড়িয়ে ওদের সাথে কথা বলো। হ্যাঁ তো দেখো অনিলাদি চলে এসেছে, কুমড়ো কাটছে, আর এদিকে ভাত হচ্ছে। আর একটুখানি মেয়েদের ছিল খাসির মাংসের, 3 দিন আগে না 4 দিন আগে এনেছিল অল্প করে, তো ওইটা দিয়ে পুচকির একটু পেঁপে দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে ঝোল বসিয়ে দিয়েছি। আর আমাদের আজকে রান্না হবে ট্যাংরা মাছ, ফুলকপি দিয়ে ঝোল। আরাধ্যা যেহেতু ট্যাংরা মাছ খায় না, 3 পিসেই ওই জন্য হয়ে যাবে। আর চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছটার ঝাল হবে। আর এই শিমগুলো বাটা করব, প্রথমবার ইউটিউবে দেখেছি শিম বাটা করে দেখবো কিরম খেতে। আমরা এইসব বাটাবুটি কোনোদিনও অত খাইনি। আর এখন আমরা টিফিন খাবো স্যালাড মুড়ি। চলো চলো চলো, তুমি খাবে স্যালাড মুড়ি? তুমি খাবে? তুমি মুড়ি বাড়ে দেখো, মুড়ি বলতেই মুড়ি 3 বার করে নিয়েছে। সেদিন 3 কিলো টমেটো নিলাম, গাড়ির কাছ দিয়ে যায় না দুপুরবেলা ভ্যানে করে, 50 টাকা করে। দেখো এত টমেটো উদ্ধার করাই তো মুশকিল, চাটনি করে নিতে হবে। দেখে দেখে খাও,
শীতকালে কিন্তু এই মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। তো গাজর বিট দেয়নি অনেক লাগে, দিলেও ভালো লাগে। ওই চানাচুর আনতে বলতে হবে না ঝাল। খাও না ছচা ছচা, তুমি নিজে নিয়ে খাবে, খালি কড়াইশুঁটি সব সময়, খালি কড়াইশুঁটি ছাড়া কিছু মনে দেখতে পায় না। ছচা খাও। ভালো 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 লেগেছে কিও? ঝাল আছে। আরে জল খাও, জল খাও, তুমি খেও নি না। তো আজকে আমাদের রান্না হয়েছে দেখো, ভাত, ট্যাংরা মাছ, ফুলকপি, পেঁয়াজ কলি, আলু দিয়ে ঝোল, টমেটোর ঝাল, শিম বাটা, চিংড়ি মাছের ঝাল, আমার বরের জন্য টমেটোর চাটনি, আর পুচকুর ঝোল মেটে দিয়ে। হাত দেয় না, হাত দেয় না, এদিকে এসো। বাবু এত চেঁচাচ্ছে কেন ওরা? ঠাম্মা খেতে দিচ্ছে? বাবুকে রোদে বসিয়ে রেখেছি, বাবু খুব কষ্ট হচ্ছে, কাশি হয়েছে, সর্দি হয়েছে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো বাবু, বাবু নামে না, এটা বসে বসে দেখো কি সুন্দর ফুল ফুটেছে একটা, আর একটা ফুটছে, এটা হলো হলুদ রঙের হবে মনে হয়। বসি চুপ করে, বসি, বসে বসে বিস্কুট খাও। ভালো বিস্কুটটা। কি গো আমার সোনা মা, আমার সোনা মা। আচ্ছা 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 আচ্ছা। কে এলো রে? কে এলো রে? এটা কি বলো না? কি এই পড়ে গেল, ফাইলটা পড়ে গেল, দাঁড়াও, ফাইলটা নিয়ে এসো। বল দিদি স্কুলে কিরম কাটলো? ক্লাস 3 এর প্রথম দিনে স্কুল কিরম কাটলো? ভালো ভালো। কার পাশে বসেছিলি? চিনচিনির পাশে। সিনজিনি? আলিয়ার পাশে বসেছিলি? না, আলিয়া ওর বেস্ট ফ্রেন্ড কেন বলতেছে? লেবু খাচ্ছ বাবা? লেবু খাচ্ছ? আর ওর দিদি দেখো ঘুমোচ্ছে। তো এখন 4:30 বাজে, বিকেল 4:30। তো আমার মাম্মার না খুব শরীর খারাপ, কাশিটা বেড়ে গেছে, আর সারা দুপুর ঘুমোতে পারছে না, ঘুমোলেই এত কাশছে, ঘর ঘর করছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য একটু পরে আমি ভোলাদাকে দেখেছি, মানে যে অটোওয়ালা আমার মেয়েকে স্কুলে নিয়ে যায়, ওই অটো দাদার সাথেই আমি যাই এখান ওখান। তো ডাক্তারখানা নিয়ে যাব বাবুকে, ডাক্তার দেখিয়ে দেওয়াই ভালো। কিন্তু কারণ কয়েকদিন আগে ওর নিউমোনিয়া মতো হয়েছিল, কয়েক মাস আগে। তো আমি আর রিস্ক নেবো না, রাত হলেই যেহেতু কাশি টাশিগুলো বাড়ে, ওই জন্য রাত্রেবেলা আবার ডাক্তারও পাওয়া যাবে না আমাদের, যেহেতু একটু ভেতরের দিকে বাড়ি। তো তাড়াতাড়ি ওকে খাইয়ে টাইয়ে রেডি করে আমরা 3 জনে ডাক্তারখানায় যাব, আমি, পুচকু আর পুচকুর দিদি মিলে। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো মিষ্টি, মিষ্টি বাবা। নিচে নিচে খেতে হয়। দিদি উঠলে দিদি একখানা আছে লেবু, একখানা লেবু দিদি খেয়ে নেবে। আমি তো জানি ছাড়িয়ে দিচ্ছি, তুমি তো ছাড়ানোগুলো খাচ্ছ না। দেখো আমি ছাড়িয়ে দিয়েছি, তো বলো, দেখছো খাবে না? ছাড়িয়ে দিয়েছি তো, খাও। তো অটোয় উঠে পড়েছি, বাইরে বেশ ঠান্ডা, খুব হাওয়া, আর ডক্টরের চেম্বারটা অনেকটাই দূর। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। তো কুচকি ঘুমোচ্ছে, অটোতেই ঘুমিয়ে পড়েছিল। তো আমি এখন করব দেখো গাজরের হালুয়া, প্রেশারেই বসিয়ে দিচ্ছি, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, উঠে খেতে পারবে বাবুটা। দেখো ঘি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেজপাতা আর গোটা এলাচ, দিয়ে আমি গাজর কোড়াটা দিয়ে একটু অল্প করে নেড়ে ফেলে নেব। আর রাত্রেবেলা রুটি হয়েছে, অনিলাদি রুটি করে গেছে, রুটি আর আলুর তরকারি, আলু বিন কড়াই আর কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর গাজরের হালুয়া। আর ওবেলা যে মাছের ঝোল টোল ছিল সেগুলো দিয়ে আমার বরের ভাত করেছে, ও ভাত খাবে। এটা একটু নেড়ে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এতে কাজু কিশমিশ দিয়ে দেবো, হচ্ছে। এবার এতে দিয়ে দেবো দুধ। খাবে তো? খাবে তো? অনেক দিন ধরে বলছিল আরাধ্যা, অনেক দিন ধরে বলছিল, মা তুমি অন্য বছর এত দিনে কতবার গাজরের হালুয়া করে নাও, এই বছর একবারও করলে না মা। আজকে হচ্ছে, শীত প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, তখন হচ্ছে। তো প্রেশারটা লাগিয়ে দেবো। এখন আমি দেবো না কিছু, তোমরা এই টাইমে চিনি দিতে পারো, আমি গুড় দিয়ে করবো আজকে। তো এটা যেহেতু ছোট প্রেশার, তো সেদ্ধ হতে একটু বেশি সিটি বাজাতে হয়, তো 4-5টা সিটি বাজলে আমি বন্ধ করে দেবো। তো হালুয়াটা দেখো সেদ্ধ হয়ে গেছে, খুলে তারপরে একটু গুঁড়ো দুধ আর গুড় অ্যাড করে ফুটিয়ে নেবো, আর যদি একটু দুধ দিতে লাগে সেটাও দিয়ে দেবো। তো এখন আমি তৈরি করবো দেখো ঘি, ঘরে ঘি। সকালে বলেছিলাম যে সর তুলে রেখেছি, এই দেখো সরটা একটু ফেটিয়ে নিয়েছি, আর কড়াটা গরম করে নিয়েছি। এবারে আমি সরটা কড়াই দিয়ে দেবো। তো দেখো সরটা আমি দিয়ে দিয়েছি, অলরেডি দেখো ফ্যাট বেরোচ্ছে বলে, দেওয়ার সাথে সাথেই গরম করায়। তো এটা আমি প্রায় 15 মিনিট ধরে এখন নাড়বো।
খাটনি আছে, তাই তো? ঘরের জিনিস হেলদি হলেও খাটুনি আছে। আর এটা খুলে নিয়েছি, দেখো এ দেখো কত তাড়াতাড়ি আমার 5 মিনিটে তৈরি হয়ে গেল হালুয়া। এবারে তুমি খুলেছো? আচ্ছা, এবারে গুড়টা দিয়ে দেবো। গুড়টা একটু গলে যাক, তারপরে প্রেশারটা গ্যাসে বসিয়ে একটু ফুটিয়ে নেবো। একটু গুঁড়ো দুধ দে তো মানা, দাও গুঁড়ো দুধ দাও, তাড়াতাড়ি দাও। ব্যাস 1 চামচ, ঠিক আছে ঠিক আছে। আর না না, আমাদের তো ঘন গরুর দুধ, গুঁড়ো দুধ না দিলেও হয়, কিন্তু এটা টেস্টি হবে বলে দিলাম। এটা একটু পরে ফুটিয়ে নেবো। 10 মিনিট নাড়ার পর দেখো ঘি কীরকম ছাড়ছে দুধ থেকে, দুধের সস থেকে। তো এই মুহূর্তে আমি দেখো তেজপাতা দিয়ে দেবো দুটো, যাতে ঘিয়ের গন্ধটা আরও টেস্টি হয়। আর তেজপাতা এমনি খুব ভালো জিনিস। আর এই সময় কিন্তু নেড়েই যেতে হবে, নইলে দেখো তলা ধরতে আরম্ভ করে দিচ্ছে, দেখছো? আর এইদিকে দেখো আমার হালুয়াও বসিয়ে দিয়েছি, আর একটু দুধ দিয়েছি, নইলে বড্ড অল্প হয়ে গেছে, কারণ পাতে ঠিক পড়বে না, ওই জন্য। আর আমরা একটু দুধ দুধ খেতেই পছন্দ করি। টেস্টি হয়েছে তো মানা? একটু টেস্ট করেছিস তো? টেস্টি হয়েছে। হ্যাঁ, চা করবো এক্ষুনি, চা করবো। একটু চা না খেলে হচ্ছে না। তুই খাবি না? কফি চা না, ওটা হলো চাফি। চাফি চাফি খেয়ে আমার মেয়েও একেবারে মন খুশ হয়ে গেছে। চাফি, দাঁড়া আগে এটা উদ্ধার করি, নইলে পুড়ে যাবে। কি সুন্দর হচ্ছে দেখো। আমি প্রথমবার এরকম ঘি বানাচ্ছি, আমার বর বানায় নইলে। হ্যাঁ, ওর বাবা খুব ভালো রান্না করে, কিন্তু টাইম পায় না। আর আমার শাশুড়িও এইসবে মানে খুব পাকা, কিন্তু হাঁটু ব্যথা তো অত পারে না এখন আর করতে। নইলে আমার শাশুড়ি মা সব দিক থেকে একেবারে এক্সপার্ট, সব কাজে হার মানাতে পারবে না কেউ, যে কোনো কাজে। উনি যা এতদিন খাটেন এখনো পর্যন্ত, আমি তার এক চুলো পারবো না, আমি নখের যোগ্যই নই। আর একটু ঘন হয়ে গেলে ফাইনালি আমাদের ঘি রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে যখন ঠান্ডা হবে তখন এটা ছেঁকে নিলেই ঘি আমাদের রেডি হয়ে যাবে। কি সুন্দর গন্ধ, রান্নাঘরটা একেবারে হালুয়ার গন্ধ। ওইগুলো তো ভেজাল, এগুলো ভেজাল, বুঝলি? এগুলো হলো খাঁটি। দাঁড়া আগে দেখি, তোর জন্য আমি একদিন পুড়ে মরবো। বলে এই আমাদের হালুয়া রেডি হয়ে গেল। একটু যারা তোমরা শুকনো খাও শুকনো করবে, আমরা একটু দুধ দুধ খেতে পছন্দ করি, তাই না? বেশ চামচে করে চুমুক দিয়ে দিয়ে খাবো। ফেভারিট বল মানে এইসব। সত্যি বাঙালিদের রান্নার কোনো তুলনা হয় না, হেভি হেভি। আর এইটা হয়েছে দেখো আমাদের 4 পেয়েদের রান্না। 4 পেয়েদ, ইয়েস। এতে পড়বে খাওয়ার সময় ডিম সিদ্ধ। এটা হচ্ছে ডাল দিয়ে খিচুড়ি হয়েছে, ভেতরে একটু সবজি আছে, গাজর টাজর, আর খাওয়ার সময় ডিম সিদ্ধ। তুই 4 পেয়ে, আমাদের যে আরো যারা মেম্বার আছে তাদের খাবার এটা। এটা দেখো ঠান্ডা হয়ে গেছে, ভয় পাবেন এরকম কালার দেখে, ঠিক আছে? এটা এবার আমি ছেঁকে নেবো। এই যে ছাঁকনি নিয়ে নিয়েছি, তো দেখো এই দেখো ঘি বেরিয়েছে। আর এটা আমি এখন রেখে দেবো, এর মধ্যেও অনেক ঘি আছে এক্সট্রা, ওগুলো যাতে ছাঁকনি দিয়ে ভালো করে ছাঁকা হয়ে যায়। তারপর আমি একটা পরিষ্কার শিশি, এটাতেও ঘি ছিল আগে, তো কেনা ঘি ছিল, তো এইটাতে আমি ঢেলে রাখবো। তো দেখো অনেকক্ষণ হয়ে গেছে, আমি এটা এবারে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরও দেখো অনেক গুঁড়ো পড়ে আছে, তো শিশিতে ঢালার জন্য আমি আরেকটা সরু জালের ছাঁকনি নিয়ে নিয়েছি, দিয়ে বাদবাকি যে ময়দাগুলো আছে তা সেগুলো মানে ছাঁকা হয়ে যাবে। দেখো আমাদের দেশি ঘি রেডি। কি সহজ পদ্ধতিতে হয়ে গেল দেখো, বাচ্চাদের পক্ষে খুবই উপকার। তোমরাও করবে, আর করে আমাকে জানাবে কমেন্টে যে কেমন হলো। ভালো করে এঁটে দেবো। আমরা এখন চাফি নিয়ে বসে পড়েছি। ওই চা কফিকে চাফি বলে, আমি নাম দিয়েছি। হ্যাঁ, আর আমার মুন্টুও উঠে পড়েছে। মুন্টু এত ভালো খাবার এক্সপেক্ট করেনি, চমকে গেছে। বাচ্চা শখ পেয়ে গেছিল ফার্স্টে উঠে রুটির সাথে হালুয়াকে, ভেবেছিল মা কিছু বাটাবুটি নিয়ে এসেছে। মন খুশ হয়ে গেয়া। ডাক্তার 2টো ওষুধ দিয়েছে, বলেছে কফ সর্দি হয়েছে, সিজনাল যে অসুখগুলো হয়, তো ওষুধ খাইয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, ব্লগটা আজকের বলে দেই, ব্লগটা আজকের মতো এখানেই শেষ হচ্ছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করবে, শেয়ার করবে। হ্যাঁ, আপাতত গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওই দেখো ও শিখে গেছে, টাটা করতে আরম্ভ করে দিয়েছি। টাটা।